আরে আমার দোকানের কত সুন্দর ক্যান্ডি গুলো তো আজকে আনছি, দেখি কেমন মজা ক্যান্ডি গুলা খেতে। ওই শোনো শোনো কোথায় যাও, মদন মামার দোকানে যাও, অনেক মজা। চকলেট আছে, বিস্কুট। মদন মামা আমাকে একটু জুস দিন। আরে বাচ্চা, তোমার জুস লাগবে? এই দেখো মদন মামার দোকানের কত সুন্দর ক্যান্ডি, তুমি খাও, অনেক মজা এগুলা। বলে এইটাই চাই, অনেক মজা। চানাচুর আছে, রঙিন কত খেলনা আছে, বাচ্চারা সব ছুটে আসে, মামার দোকান ভালোবাসে। মদন মামা এই নাও বাচ্চা তোমার জুস।